হ্যালো, গুড মর্নিং। আজকে খুব ঠান্ডা পড়েছে, তাই আমি চলে এসেছি ছাদে ব্রাশ করতে। অলরেডি আমার মা আমাকে ছাদে ব্রাশটা দিয়ে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি বসে পড়বো ব্রাশ করতে, খুব ঠান্ডা। তাই আমি ভাবলাম ছাদেই ব্রাশ করি। দেখুন, আমি ব্রাশ করতে শুরু করে দিয়েছি। দেখুন, আমি ভালো করে হাত দিয়ে ব্রাশটাকে ধরে নিলাম। এবার চিবিয়ে চিবিয়ে ব্রাশ করছি, কারণ আমাকে দাঁতটাকে ভালো রাখতে হবে। আমি অনেক দিন ধরে চিকেন খেতে পারবো। আমি রোজ চিকেন খাই, তাই আমার দাঁতটাকে পরিষ্কার রাখতে হবে, না হলে আমার দাঁতগুলো পড়ে যাবে। আমি একটু কোলগেট লেগেছিলো, তাই একটু চেটে নিলাম ভালো করে। আবার এই পাশের মাড়িটাই আমি দেখুন চিবিয়ে চিবিয়ে ব্রাশ করছি। আমার ব্রাশ করতে আর একটু সময় লাগবে, আপনারা দেখতে থাকুন। আমার ব্রাশ করা আর একটু কোলগেট ছিল, আমি আবার একটু চাটছি। অলমোস্ট আমার মনে হচ্ছে ব্রাশ করাটা হয়েই গেছে, আর একটু চেটে নিলাম ভালো করে। এবার আমি দেখাবো, আমার বাবা ফুল গাছ লাগিয়েছে ছাদে, সেটাও দেখুন। আমার ব্রাশ করা হয়ে গেছে। মাম্মা আমাকে বলছে, চলো এবার উঠে পড়ো, আমরা নিচে যাব। তাই আমি উঠে পড়লাম। উঠে পড়ে এবার আমি নিচে ব্রেকফাস্ট করতে যাব। থ্যাংক ইউ ওয়াচিং ফর ভিডিও।